এই যে বন্ধুরা আমরা চলে এসেছি ফিমেলের সেকশনে, যারা ফার্মিং করতে চান, যারা একটা সুন্দর ছাগল মা ছাগল দিয়ে খামার শুরু করতে চান, তারা কিন্তু এই ছাগলগুলো আপনারা দেখতে পারেন এই হারুদার কাছে। এটা কিছু ফিমেল ছাগল দেখাবো। বাংলার ভিতরে এই কোয়ালিটির ফিমেল কার কাছে আছে না এসছে আপনারা বিচার করে বলবেন। জাখরানা দুটো দাঁত, জাকরানা, এই দেখেন। আচ্ছা, এ তো একেবারে গোল গাল। এই দেখেন, এই দেখেন দুটো দাঁত, এই ফার্স্ট টাইম বাচ্চা দেবে। এই দেখেন মালের কোয়ালিটি, বডির চেহারা সবকিছু দেখে মিলিয়ে নেন। এই দেখেন সিরোহির বাচ্চা এগুলা। আচ্ছা, এটা হলো শিরোহির বাচ্চা। বাচ্চা দেখেন, এগুলো এর মানে আদান, এগুলা বাচ্চা, এগুলো বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে সব বাচ্চা। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর বাচ্চা হারুদার কাছে।